তুমি ছাড়া আমার নিজের বলতে কিচ্ছু নেই। আপন বলতে জেনেছি যাদের, তারা কেবল স্বার্থের টানে একা করে দিয়েছে আমায়। এই নিঃসঙ্গ মানবেত জীবনযাপনে তুমি ছাড়া আমার সম্বল বলতে আর কিচ্ছু নেই। তুমি ছাড়া কেউ নেই বলেই তো তুমি তাড়িয়ে দিলেও ফিরে আসি বারবার। নীরব কান্না বুকে জমে বুকটা ভীষণ ভারী হয়ে যায়। তুমি অনাদরে, অবহেলায়, আলগোছে নৌকার ফেস্টুনের মতো যত্রতত্র ফেলে রাখো। জানো, আমার ভীষণ কান্না পায়, অথচ তুমি কখনো বুকে টেনে নাও না। তুমি ছাড়া ভালো থাকার আর কোনো অবলম্বন নেই আমার। তুমি ছাড়া ভালো থাকা যায়? এই যে মন চাইলে কথা বলো, না চাইলে বলো না। ভালোবাসো খুব, অথচ দুঃখের দিনে পাশে থাকো না, দেখা দাও না। তুমি ছাড়া আর কেউ নেই বলেই তো মনে অভিমানের মেঘ জমে। তোমার ভালোবাসায় কমতি পড়লেই আমি হতাশ হয়ে যাই। নিঃস্ব জীবনে তুমি ছাড়া আর কে পূরণ করবে প্রত্যাশা? জানো, তুমি ছাড়া কেউ নেই আমার। আপন বলতে শুধু জেনেছি তোমায়। সবাই তো দুঃখ দেয়, তুমি ভালোবাসবে না। তুমি ছাড়া নিজের বলতে কেউ নেই, কিচ্ছু নেই। তাই তুমি না থাকলেই পৃথিবীতে নিজেকে এত অসহায় লাগে, বুকটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। এই বিশাল পৃথিবীতে শুধুমাত্র তুমি না থাকলেই নিঃস্ব মানবেতর জীবনে নিজেকে বড্ড অসুখী মনে হয়। শোনো, তোমাকে একটা কথা বলি। যদি তুমি আমার জন্য এসো, তাহলে একান্তই আমার হয়ে এসো। আর যদি আমাকে ভালোবাসো, তাহলে শুধুই আমাকে ভালোবেসো। আমি তোমার পুরো অস্তিত্ব জুড়ে থাকতে চাই। তুমি শুধুই আমার। তোমার ভাগ আমি অন্য কাউকে দিতে চাই না। ভালোবেসে নিঃস্ব হওয়ার যে তীব্র অনুভূতির জন্ম হয়, তোমার সঙ্গে পরিচিত হওয়ার আগে তা আমার জানা ছিল না। তোমার জন্য সকাল, সন্ধ্যা, রাত্রি, দুপুর ঠিক বুকের বাঁ পাশে যে চিনচিনে ব্যথা হয়, হাজারো মানুষের ভিড়েও এই যে একলা একলা লাগে, তোমার সঙ্গে পরিচিত হওয়ার পূর্বে এই অনুভূতি আমার অচেনাই ছিল। তোমাকে ভালোবাসি আর তোমাকেই ভালোবাসবো। তুমি পৃথিবীর সকল দুঃখ দিও, তবু আমি তোমার কাছেই থাকবো। আমি তোমার কাছাকাছি থেকেও দূরেই থাকি। ইচ্ছা থাকলেও আর হাত বাড়াই না। আমি ভাবি অনেক আগেই সব ভুলে গেছি, কিন্তু প্রতিদিনের অভ্যাসে তুমি জড়িয়ে থাকো। তুমি না থাকলেও তোমার প্রভাব থাকে, কথার ভাঁজে, সিদ্ধান্তের ফাঁকে। কিছু না বলেও যেন সবটাই বুঝে নেওয়া যায়। হয়তো না থাকাই স্পষ্ট করেছে কোনটা সত্য আর কোনটা প্রয়োজন। হারানোর মধ্যেই বুঝেছি কিভাবে ধরে না রেখেও একা থাকা যায়। তোমার অনুপস্থিতি আমাকে শিখিয়েছে কিভাবে অভাবের ভেতর দিয়েও এগোতে হয়।